রাত্রে ঘুমানোর আগে একটা ড্রিঙ্কস নিজে নিজে তৈরি করে খান, তাহলে আপনি নাক ডাকার যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। আর এটা বানাতে হলে আপনি 1 কাপ দুধ নেবেন, আর এটাকে ফুটিয়ে নেবেন, আর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলদি দিয়ে দিবেন, আর এর মধ্যে ছোট আদা 1 টুকরা দিবেন, সেটাকে বেটে দিবেন, আর এর মধ্যে 1 ইঞ্চি পরিমাণ দারচিনি দিবেন, না পারলে পাউডার দিয়ে দিবেন, এর মধ্যে 2-3 টুকরা গোলমরিচের গুঁড়া দিয়ে দেবেন। আর এটাকে ফুটিয়ে অর্ধেক করে ফেলবেন, তারপর এটাকে সেকে খেয়ে ফেলবেন। আর এই প্র্যাকটিসটা অবশ্যই প্রতিদিন করবেন, একটানা 7 দিন, তাহলে দেখবেন আপনার এই যে নাক ডাকার সমস্যা দূর হয়ে যাবে।